আসসালামু আলাইকুম, আমি তানভীর আহমেদ, নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর থেকে। বরাবর মতো আজকে আরও একটা নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো আপনাদের একটা কর্ডলেস ড্রিল মেশিন। কর্ডলেস ড্রিল মেশিন বাসা বাড়িতে কাজের জন্য, তারপর ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, স্ক্রু টাইট দেওয়ার জন্য, ছোটোখাটো ড্রিলিং করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট কর্ডলেস ড্রিল মেশিন। আমরা আনবক্স করতেছি, দেখি এর সাথে কি কি পাওয়া যায়। প্রথম পাবো আপনার ক্যাটালগ একটা, আর আছে আমাদের মেশিনটা একটু পরে দেখাই। ব্যাটারি থাকবে 2টা, তারপর হচ্ছে আপনার একটা থাকবে চার্জার, একটা হ্যাঙ্গিং আপনার টুলস। এই আছে আমাদের প্রোডাক্টের সাথে। ড্রিল বিট পাবেন 6টা, 3টে হয়েছে আপনার কাঠের ড্রিল বিট, এই 3টে হচ্ছে কাঠের ড্রিল বিট, এই 3টে হচ্ছে আপনার লোহার ড্রিল বিট। তারপরে হচ্ছে আপনার স্ক্রু ড্রাইভারের মাথা পাবেন কতগুলা, স্ক্রু টাইট দেওয়ার জন্য। তারপরে আপনার 5 থেকে 13 পর্যন্ত, 5 থেকে 13 পর্যন্ত আপনার নাট টাইট দিতে পারবেন আমাদের এই মেশিনটা দিয়ে। তারপরে আছে আপনার একটা জিগজ্যাগ পাইপ, এর মাধ্যমে আপনি কোনা কাঞ্চিতে ঘুরাইয়া আপনার মেশিনটা চালাইতে পারবেন। আমরা একটু এবার মেশিনটা দেখি। এই আমাদের আজকের চমৎকার প্রোডাক্টটা মেল ট্যাঙ্ক ব্র্যান্ডের 32 বোল্টের কর্ডলেস ড্রিল মেশিন। 32 বোল্টের কর্ডলেস ড্রিল মেশিন, যে চমৎকার একটা প্রোডাক্ট। আপনার লকিং সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আমরা কিছু লাগাই দেখাই আপনাদের। যে আমাদের লাগিয়ে গেছে। এরপর আপনারা যেরকম চান ওরকম পজিশনে নিয়ে আপনারা নাটটা টাইট দিতে পারবেন। যেমন এই যে মুভ হইতেছে, আর যেরকম জায়গায় চান কোনা কাঞ্চিতে আপনার ব্যবহার করতে পারবেন। এই যে কোনা কাঞ্চিতে সুন্দর ব্যবহার করতে পারবেন। অসাধারণ একটা প্রোডাক্ট। তারপরে আপনার রাতে কাজ করার জন্য নিচে এলইডি বাল্ব দেওয়া আছে, যা দেখতেছেন হয়তো, এই যে এলইডি বাল্ব দেওয়া আছে। আমাদের আজকের চমৎকার ড্রিল মেশিনটা। তারপরে আপনারা ডাইরেক্ট ড্রিলগুলো ব্যবহার করতে পারবেন। তারপরে ওইটা যদি আপনারা বারবার পরিবর্তন করতে হয়, তারপরে এক্সটেনশনটা লাগিয়ে নিতে পারেন। এক্সটেনশনটা লাগাইলে বারবার পরিবর্তন করতে আপনাদের সুবিধা হবে। যেমন আমরা এক্সটেনশনটা লাগাইলাম, পরে এই যে এটার ভিতরে ম্যাগনেটিক সিস্টেম আছে, আপনারা লাগাই ব্যবহার করতে পারবেন। এই যে আপনারা ইচ্ছা মতো সবগুলো ব্যবহার করতে পারবেন। আর ড্রিল বিটগুলো যদি লাগান, আপনার সরাসরি খুলে লাগাইতে হবে। আর এই যে এই জিনিসটাও আপনারা সরাসরি খুলে লাগাইতে পারবেন, বা এটার সাথেও ব্যবহার করতে পারবেন। এক্সটেনশন এই যে লাগাইতেছি, এই যে নাটটা দিতে পারবেন। আপনার 5 থেকে 13 পর্যন্ত যে কোনো সাইজের নাট টাইট দিতে পারবেন, এবং এদের সাথে সবগুলা অ্যাক্সেসরিজ মানে বোল্টগুলা সব দেয়া আছে। একটা ড্রিল বিট লাগাই দেখায় আপনাদের। খুলতে হবে এখন, খুললাম। ড্রিলটা বিটটা লাগানো কমপ্লিট হয়েছে।
আপনারা এই দিক দিয়ে এসএস এর কাজ করতে পারবেন। আপনার যে আমার টেবিল ফুটো হয়ে যেতেছে, সুন্দর একটা ড্রিল মেশিন, আপনারা ইচ্ছা মতো কাজ করতে পারবেন। আর অবশ্যই খুবই রিজনেবল প্রাইসে মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটা প্রাইস সম্বন্ধে পুরোপুরি ডিটেইল আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এই মেশিনটা আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনেও পারচেস করতে পারেন। যদি 10,000 টাকার নিচে কোনো প্রোডাক্ট হয় আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর 10,000 টাকার উপরে যদি কোনো প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা 1,000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। এই প্রোডাক্টের প্রাইস যেহেতু 10,000 টাকার নিচে, আপনাদের 500 টাকা অ্যাডভান্স করতে হবে। 500 টাকা অ্যাডভান্স করার পরে আপনাদের জেলা শহরে এসে পরিবহন, করতোয়া, এজিআর, জেআর বা ব্রেডেক্সে যে কোনো কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিতে পারবো। যখন আপনারা মালটা রিসিভ করবেন ওই সময় বাদবাকি টাকা পেমেন্ট করে আপনারা মালটা দেখে মালটা রিসিভ করতে পারবেন। এই আমাদের চমৎকার আজকের প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করবেন। এই প্রোডাক্টের স্পেসিফিকেশন ডিটেইল ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টটা যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না। এই বলেই আজকের মতো শেষ করতেছি। আসসালামু আলাইকুম। আমি তানভীর আহমেদ, নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর থেকে।